আসসালামাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের সম্মুখে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। মারিয়ার বাবা এইমাত্র একটা তরমুজ নিয়ে আসলো, গরমের ফল। তো বললাম ইউটিউব বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করি। তো তরমুজটা কাটবো এখন। ভালো করে আসো। তুমি তোমার বাবার সাথে গেছিলা তরমুজ কিনতে? কয় টাকা নিচ্ছে? তরমুজটা কত দিছে মাইশা, জানো না তুমি? এভাবে কাটবো মাইশা, এটা রেখে দাও। আজকে বন্ধের দিন, মারিয়ারও মাদ্রাসা নাই, মারিয়ার বাবাও আজকে বাসা। তো সবাই মিলে তরমুজ খাবে এখন। তো দেশে বিদেশে যে যেখানে বসে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। আপু আইসক্রিম। মাইশা কি খাইতেছ? মজা লাগে? তারপরে তুমি জানি কি বলো, এটা বলে দাও। কি বলো তুমি? বলে দাও। বলবা না? বলো বলো। হ্যাঁ, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, তাই না? আর সাবস্ক্রাইব করে ব্লগের সাথেই থাকবেন। হ্যাঁ, মাইশা এদিকে মারিয়াও খাইতেছে, মাইশা খাইতেছে, মাইশার বাবা খাইতেছে। শুধু মাইশাকে দেখাচ্ছি। ও আপু আপু আপুরে দেখামো। হ্যাঁ, খাইতেছে না? আচ্ছা, তো যাই হোক, মাইশা মারিয়া তরমুজ খাইতেছে। হ্যাঁ হ্যাঁ, তো মাইশা মারিয়ার তরমুজ খাওয়ার ব্লগটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাইশা বলতেছে লাইক দিবেন। মাইশা, হ্যাঁ বুঝি নাই। আমি আমি তরমুজ খাবো না। আমি আজকে রোজা রাখছি, তো তরমুজ খাবো না, ইনশাল্লাহ সন্ধ্যার সময় খাবো। মাইশা ঠিক হয়ে বসো। মাইশা মাইশা তো অনেক দুষ্টামি করে। মাইশারে ভালো বলতে বলতে মাইশা এখন আর ভালো নেই। মাইশা তো মৌসুমের ফল, এখন তরমুজের মৌসুম। গরমের দিনে ঠান্ডা ফল বাচ্চাদের খাওয়ানো ভালো, তো খাওয়াইলাম। তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম।
তো যাই হোক, তরমুজ খাওয়া শেষ। অবশিষ্ট তরমুজগুলো আমি ফ্রিজে রেখে দিব, বাচ্চাদের অন্য সময় কাটে খাওয়াবো। তো আজকের ব্লগটা এই তরমুজ নিয়ে শেষ করলাম, আর বাড়াবো না। আল্লাহ হাফেজ।